হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি যে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজ আপনাদের মাঝে আবারও নতুন একটা প্রোডাক্টের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের প্রোডাক্ট হচ্ছে আপনার ওয়ালটনের এ গ্রেড ফ্রিজ। তো এখন আমরা আছি একদম সরাসরি আমরা এখন আছি বর্তমানে আপনার ওয়ালটন এক্সক্লুসিভ শোরুমে। ঠিক আছে, ওয়ালটন আপনার নিজস্ব তাদের যে এক্সক্লুসিভ শোরুম, তো আমরা এখন সেখানে আছি। আপনাদের পুরা যে আজকের ফ্রিজটা নিয়ে আপনার যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা কি আপনার ওয়ালটন এ গ্রেড ফ্রিজ। ঠিক আছে, তো আজকের ফ্রিজটা হচ্ছে আপনার কি আজকে মূলত আজকের যে ফ্রিজটা নিয়ে কথা বলবো, তো আজকের ফ্রিজটা হচ্ছে আপনার 3X7-307 লিটার। ঠিক আছে, তো এটার সিফটি যদি আমরা বলতে যাই, তো এটা সিফটি কিন্তু আপনার 19 সিফটি আসে। তো এটা পুরো ডিটেলস আপনাদের একদম খুলে বলবো যে 3X7-307 লিটার হচ্ছে আপনার 19 সিফটি। তো এটা পুরো ডিটেলস আপনাদের একদম খুলে মেলে বলবো। ঠিক আছে, তো এটা আপনার যেমন আপনার একটা কালার কোয়ালিটি, ঠিক আছে, আপনার কতগুলো কালার কোয়ালিটি ফ্রিজ আছে, তারপর হচ্ছে আপনার আপনার নর্মাল কতটুক জায়গা, তারপর হচ্ছে আপনার ডিপ কতটুক জায়গা। ঠিক আছে, পুরা যে ওয়ালটনের আপনার এ গ্রেড ফ্রিজ 3X7-307 লিটার 19 সিফটি। তো এটা পুরো ডিটেলস আপনাদের একদম খুলে মিলে আপনাদের দেখাবো যে আপনার যে কোনো মানে এই ফ্রিজটা আপনার ক্রয় করতে যাতে কোনো সমস্যা যাতে না হয়। ঠিক আছে, তারপর আপনারা আমাদের কাছে কত পার্সেন্ট ডিসকাউন্টে ফ্রিজ নিতে পারবেন। ঠিক আছে, পুরো ডিটেলস আপনাদের একদম খুলে মেলে দেখাবো। তো ভিউয়ার্স, চলে আমরা বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করে নি প্লিজ, তারা আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন প্রোডাক্টের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, চলেন আমরা বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে দিই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের যে একটা মাঝখানে আপনার ফ্রিজটা দেখতে পাচ্ছেন সামনে। ঠিক আছে, তো এটা কিন্তু আপনার 3X7-307 লিটার। ঠিক আছে, এটা কিন্তু আপনার ওয়ালটনের এ গ্রেড প্রোডাক্ট, ওয়ালটনের এ গ্রেড ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই কালারটা আপনার বেশি হয়, কারণ এই কালারটা আপাতত আপনার বেশিরভাগ মানে আপনার বিক্রি হইতেছে বেশি। ঠিক আছে, এই কালারটা আপনার আপাতত বেশি চলতেছে। তো তার জন্য এই কালারটা আপনার আপডেট ভার্সন অনেক কম, কারণ এই কালারটাই আপনার বেশি আসে। তো এখানে এটা যদি আপনাদের একটু ভালো করে দেখাই, ঠিক আছে, একটু আমরা যদি এখন লোগোটা দেখি, যে ওয়ালটনের লোগোটা, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওয়ালটনের যে আপনার লোগোটা। তো একটু জুম করে দেখেন ওয়ালটনের লোগো। তো এটা হচ্ছে আপনার কি ওয়ালটনের এ গ্রেড ফ্রিজ। আমরা যদি একটু উপর থেকে যদি দেখে আসি, ঠিক আছে, উপর থেকে যদি দেখে আসি, দেখেন 12 ইয়ার্স কিন্তু আপনারা কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন। ঠিক আছে, 12 বছর একদম কম্প্রেসার গ্যারান্টি। ফ্রিজের যে কোনো সমস্যা হলে আপনার কিন্তু 12 বছর একদম কম্প্রেসার গ্যারান্টি। কম্প্রেসার হচ্ছে আপনার ফ্রিজের ম্যান। ঠিক আছে, এখানে দেখেন আপনারা প্রোডাক্ট ইনফরমেশন আপনাদের যদি দেখাই, মডেল নেম হচ্ছে আপনার WFC-3X7, আর হচ্ছে আপনার ক্রস ভলিউম লিটার হচ্ছে আপনার 307 লিটার, নেট ভলিউম হচ্ছে আপনার 301 লিটার। ঠিক আছে, তো এটা হচ্ছে আপনার টেকনোলজি জার্মানি টেকনোলজি। তো আপনারা কিন্তু হটলাইন নাম্বার পাচ্ছেন, তারপর 100% কপার। তো আপনারা দেখতে পাচ্ছেন হটলাইন নাম্বার, এখানে আপনার যে কোনো সমস্যা বা কোনো হলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো একটা প্রাইস কিন্তু আপনারা দেখতে পারেন, এই মডেল নাম্বার দিয়ে সার্চ করে কিন্তু আপনারা প্রাইসটা দেখতে পারেন। www.waltonbd.com লিখে আপনারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপনার প্রাইসটা আপনারা নিজে দেখতে পারেন, GDXX। ঠিক আছে, তো এটার যদি আপনাদের দেখাই, তো এটা প্রাইসটা আগে আপনাদের বলে দিই। তো অনেকে বলবেন যে ভাই প্রাইসটা বলে দেয়, আপনার আগে প্রাইসটা বলেন। তো এটার প্রাইস হচ্ছে আপনার 44,990 টাকা। ঠিক আছে, তো এটার প্রাইসটা আপনাদের বলে দিলাম 44,990 টাকা। তো এটার সিফটি হচ্ছে আপনার 19 সিফটি। ঠিক আছে, এটা সিফটি হচ্ছে আপনার 19 সিফটি 307 লিটারে। তো আমরা যদি এখন উপরের যে ইয়াটা আছে এটা দেখি, উপরেরটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ডিপ। ঠিক আছে, আমরা ডিপটা যদি একটু ভালো করে দেখি, তো ডিপটা যদি আমরা একটু ভালো করে দেখি, একটু দূর থেকে দেখি, এটা হচ্ছে আপনার ডিপ। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ডিপের আপনারা কী কী পাচ্ছেন, ডিপে 1, 2, 3টা। ঠিক আছে, এখানে থাক পাচ্ছেন আপনারা 2টা, তারপরে নিচে একটা 3টা। ঠিক আছে, এখানে ম্যানুয়াল হইতেছে 2টা, এই একটা। দেখেন একটু ভালো করে ভিতরে কতটুকু জায়গা, পর্যাপ্ত পরিমাণ জায়গা। ঠিক আছে, ভিতরে কিন্তু আপনার একটা গ্লাস সিস্টেম, এটা কিন্তু আপনার গ্লাস, ক্যামেরা তো এরকমভাবে দেখা যাইতেছি না কিনা বুঝতেছি না। তো এটা কিন্তু আপনার গ্লাস সিস্টেম। ঠিক আছে, তো এটা হচ্ছে আপনার ওয়ালটনের প্রোডাক্ট। ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটি সিস্টেম একটা ফ্রিজ। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনারা থাক পাচ্ছেন 1, 2টা কিন্তু আপনারা ইয়া পাচ্ছেন। ঠিক আছে, এটা হচ্ছে আপনারা 2টা পাচ্ছেন, এই একটা 2টা। তো এটা হচ্ছে আপনার ডিপ, একটা ডিপ দেখালাম আপনাদের। তো আমরা এখন যদি একটু নর্মালটা যদি দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নর্মাল। তো নর্মালে আপনারা কী কী পাচ্ছেন, নর্মালে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা লক পাচ্ছেন, এটা প্রত্যেকটা ফ্রিজে থাকে। নর্মাল আপনারা 1, 2,
তিনটা, ঠিক আছে, আপনারা দুইটা থাক পাচ্ছেন, অনেক অনেক জায়গা দেখেন, পর্যাপ্ত পরিমাণ জায়গা। তারপরে এখান দেখেন আপনারা বরফ রাখার জন্য, তারপরে চামিচ পাচ্ছেন, পাচ্ছেন, ঠিক আছে, অনেক কিছু আছে। তারপরে আপনার দেখেন ডয়ারটা কিন্তু আপনার অনেক লম্বা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা ডয়ার। তো এটা হচ্ছে আপনার ভিতরে জায়গা, আর এটা হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার নর্মাল, এটা হচ্ছে নর্মাল, আর এটা হচ্ছে আপনার ডিপ। তো আমরা এখন নর্মালের একটু বাইরের সাইডটা দেখি, যে পাটের সাইডটা, একটা দুইটা তিনটা, ঠিক আছে, এখান আপনারা দেখতে পারতেছেন তিনটা আছে কিন্তু আপনার পাটের সাইড, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার 3X7 307 লিটার যে ফ্রিজ, ঠিক আছে, সেটার কিন্তু আপনাদের একটু খুলে মেলে আমি দেখানোর চেষ্টা করলাম। তো আশা রাখি যে আপনারা কিন্তু মানে আমি যেভাবে দেখালাম, তো এর চেয়ে আর বেশি ভালো করে আর কেউ দেখাতে পারবে কিনা এটা জানি না। তো আমি আমার নিজের মতো চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। তো আপনারা কিন্তু দেখতে পারতেছেন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 3X7 307 লিটার 1950, ঠিক আছে। তো এটার প্রাইস আপনাদের বলে দিছি 44,990 টাকা। আর এটার যে ডিসকাউন্টটা বলি আপনাদের, 10 থেকে 15% ডিসকাউন্ট পাবেন। আপনারা যদি আমাদের কাছ থেকে নেন, আপনারা কিন্তু অবশ্যই 10 থেকে 15% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। তো এটাও আপনাদের আবারও একটা মডেল নাম্বারটা দেখাই, দেখেন মডেল নাম্বার হচ্ছে, এটা মডেল নাম্বার লিটার, ঠিক আছে, দেখতে পারতেছেন। তো আমাদের কাছ থেকে যদি ক্রয় করতে পারেন, তো আপনারা ক্রয় করবেন, একটা ডিসকাউন্ট তো আপনাদের বলে দিছি, 10 থেকে 15% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আর আপনারা যে কোনো ওয়ালটন শোরুম বা যে কোনো ওয়ালটন প্লাজা থেকে আপনারা ফ্রিজ ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, আশা রাখি যে সবাই ভিডিওটি বুঝতে পারছেন। তো আবার নতুন কোনো আপনার অন্য কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে আপনার সাথে দেখা হবে। আর হ্যাঁ, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন প্রোডাক্টের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো অবশ্যই কিন্তু আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আবারও বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে RS রাজীব অফিসিয়াল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, একদম অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অলরেডি কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্টের ভিডিও কিন্তু আপনারা প্রতিনিয়ত, আপনারা প্রতিদিন, ঠিক আছে, আপনারা যে কোনো প্রোডাক্টের ভিডিও কিন্তু আপনারা প্রতিদিন পাবেন। তো সবাই আমাদের সাপোর্ট করে যাবেন এবং কি আমাদের পাশে থাকবেন, এই আশাই করি। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। খুদা হাফেজ।